জাহিদ ভাই সুচা ভরাচ্ছে নিডেলে সুচা কোন সেট? হ্যাঁ কোন সেট? না আগের সেট এমনটা না সেটটা মানে খুলে গেছে নিডেলের সুতা ভরাচ্ছে জাহিদ ভাই এই নিডেলের সুতা ভরায় প্লেন মেশিনে সুতা ভরাচ্ছে জাহিদ ভাই 2 আঙ্গুলের চাপে সুন্দর চোখের পাওয়ার ভালো আছে মিস্টার জাহিদ ভাইয়ের উনি একজন স্যাম্পল ম্যান জাহিদ ভাই এটা কি বানাইছেন কাপ দিস ইজ সুইন কাপ সুইন হচ্ছে প্লেন মেশিনে কাপ সুইন শিলাই কাপ একজন সচেতন স্যাম্পল ম্যান সে নামাজ কালাম ভালোই পড়ে 5 ওয়াক্ত নামাজই আছে এবং কাজ ভালো করে স্যাম্পল ম্যানের উপরে নির্ভর করে প্রোডাকশন ডাক পাখি না নিচে ছোটো মোটো গাড়ো ডাক পাখি আছে না জাহিদ ভাইকে ভিডিও করছি ভাইরাল করে রুমা বই হ্যাঁ প্ল্যান মেশিন ভিডিও চাপ দিচ্ছে সুইচ অন অফ সুইচ স্টার্ট অ্যান্ড অফ অন অফ সুইচ প্ল্যান মেশিন ফিড ডগ ড্যাডেল সুইন মেশিন সেলাই ভিডিও প্ল্যান মেশিন ফ্যাটলক মেশিন ফ্যাটলক মেশিন ওভারলক মেশিন তারপর ফ্যাটডগ ফিডডগ মেশিন প্ল্যান মেশিন দিস ইজ প্ল্যান মেশিন এটা ওভারলক মেশিন কে স্যাম্পল ম্যান নিউ ফিউচার স্যাম্পল ম্যান কি নিউ স্যাম্পল ম্যান তোমারা করি ভাই আপনি এরকম কমেন্ট করছেন না আপনি কিউসি মানুষ আই লাভ ইউ ভাই আই লাভ ইউ তুমি তোমারে হারবাল খাওয়া লাগবে ভাই এই দুটারে তোমাদের সমস্যা আছে আর আল্লাহ তো চোখগুলোতে খেয়ার মধ্যে ঢুকছি রে তোকে হারবার বউ থাকবে না হ্যাঁ গাঁজা খাও কয় বেলা গাঁজা খায় এই জন্য চোখগুলো খেয়ার মধ্যে ঢুকছে পাঁচশোনার বাদে তো সমস্যা হলে সমাধান করা লাগবে না ও চোখগুলো খেয়ার মধ্যে ঢুকছে থ্যাংক ইউ ভেরি মাচ মাই ভিডিও দেখার জন্য থ্যাংক ইউ ভেরি মাচ মাই ভিডিও দেখার জন্য